Hi guys, welcome back to new lesson with Shimul. Lovely viewers, today I'm going to talk about how to pronounce the alphabet from A to Z. Viewers, আমি আজকে আপনাদেরকে যে লেসনটি প্র্যাকটিস করতে যাচ্ছি সেটি হচ্ছে আমরা ব্রিটিশ অ্যাকসেন্টে আমরা দ্য অ্যালফাবেট অর্থাৎ আমরা A থেকে Z পর্যন্ত আমরা ইংরেজি যে লেটারগুলি আছে সেগুলি কীভাবে শুদ্ধভাবে উচ্চারণ করব। কারণ আপনারা অনেকে আমাকে ইনবক্সে অনুরোধ করেছেন যে আপনাদের A থেকে Z পর্যন্ত ইংরেজি লেটারগুলি উচ্চারণ করতে সমস্যা হয়, সেজন্য আমি আজকে আপনাদেরকে এই লেসনটি প্র্যাকটিস করতে যাচ্ছি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটি বিষয় স্মরণ করে দিচ্ছি যে আমি আমার চ্যানেলে প্রথম আমার 4টি লেসন দ্য সাউন্ডস অফ ইংলিশ অ্যালফাবেটিক কোড অর্থাৎ লার্ন ব্রিটিশ প্রনাউন্সিয়েশন দ্য সাউন্ডস অফ ইংলিশ অ্যালফাবেটিক কোড পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এবং পার্ট 4-এ আমি 56টি সাউন্ড নিয়ে 4টি লেসন আপনাদের প্র্যাকটিস করেছিলাম। আপনারা আজকের এই লেসনটি সহ যদি আপনারা আমার পরবর্তী যে 4টি লেসন পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এবং পার্ট 4 যদি ভালোভাবে চর্চা করেন, আমি নিশ্চিত যে আপনারা অবভিয়াসলি আপনারা খুব চমৎকারভাবে ব্রিটিশ অ্যাকসেন্টে আপনারা ইংরেজিতে কথা বলতে পারবেন। ভিউয়ার্স, আমার লেসন যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আমার পরবর্তী ক্লাস সম্পর্কে আপনারা আপডেট পেতে আপনারা অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। So the way I'm going to pronounce from A to Z, all the same way you have to pronounce with me. So let's get started. Listen carefully and repeat after me. Viewers, আমি A থেকে Z পর্যন্ত যেভাবে আমি উচ্চারণ করতে যাচ্ছি আপনারা আমার সঙ্গে আমি যেভাবে উচ্চারণ করছি ঠিক সেভাবে আপনারা আমার সঙ্গে অবশ্যই উচ্চারণ করবেন, আমার সঙ্গে আপনারা রিপিট করবেন। ভিউয়ার্স, প্রথম যে লেটারটি আছে আমি যেভাবে বলছি আপনারা প্রত্যেকটি লেটার আমার সঙ্গে আপনারা রিপিট করবেন। সো A B C D E F G H I Z K L M N O P Q R S T U V W X Y Z ভিউয়ার্স, আমি এ পর্যায়ে ইংরেজির 26 লেটার আবারও স্লোলি উচ্চারণ করছি, আপনারা আমার সঙ্গে বলুন। A B C D E F G H I Z K L M N O P Q
S T U V W X Y Z। ভিউয়ার্স, আমি এই পর্যায়ে ইংরেজি 26 লেটার্সের স্পিড রিডিং করছি, অর্থাৎ দ্রুত চর্চা। আমি যেভাবে চর্চা করছি, আমি যেভাবে প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আপনারা আমার সঙ্গে সেটি প্র্যাকটিস করুন। বলুন A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z। So no more today. I look forward to seeing you in my next class. Till then, Allah Hafiz. Baba.